গান শিখুন বাংলায়, দেখা মাত্রই শেখা যায়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গান শিখুন বাংলায়। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের দেওয়া ভিডিওগুলি সঠিকভাবে দেখেছেন এবং সেগুলি সঠিকভাবে শিখতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা শিবাজি চট্টোপাধ্যায়ের একটি জনপ্রিয় বাংলা গান শিখে নিই। এটি একটি ভারতীয় গান। যারা আধুনিক গান এবং হারানো দিনের গান শুনেন, তারা অবশ্যই শিবাজি চট্টোপাধ্যায়ের কিছু না কিছু গান শুনে থাকবেন। তো তার মধ্যে এই গানটি আমার কাছে খুব ভালো লাগে, অনেকে গানটি শিখতেও চায়। তো শিবাজি চট্টোপাধ্যায়ের গান আপনারা যদি এই গানটি ইউটিউবে সার্চ দেন তো পেয়ে যাবেন গানটি। তো এই কারণে বললাম যে গানটি কিন্তু অবশ্যই আপনাদেরকে, যে আসল যে গানটি সেটা শুনে নিতে হবে, সেখান থেকে ভালোভাবে শুনে নিয়ে তারপর এখান থেকে শেখার চেষ্টা করতে হবে। কারণ আমি এখানে আপনাদেরকে সেভাবে তালে তালে সুরে সুরে কিন্তু গানটি গেয়ে শোনাবো না, কারণ এতে কপিরাইট ধরার সম্ভাবনা খুব বেশি। তাই আমি গানটি আপনাদেরকে তাল ছাড়াই ভেঙে ভেঙে আপনাদেরকে শোনাবো, আপনাদেরকে তালে কীভাবে গাইতে হবে এটা অরিজিনাল গান শুনে বোঝার চেষ্টা করবেন, আর সুরটাকে ওখান থেকে পারফেক্ট করার চেষ্টা করবেন। এখানে শুধু কোন কোন নোট আমি বাজাবো সেটা আপনাদেরকে ফলো করতে হবে। তো এখানে আমি কোনো মুখের সারগাম দেখি চেষ্টা করবো, মুখে সারগাম বলার, তবে লিখে কোনো সারগাম দিব না। আপনারা আমার মুখে শুনে শুনে এবং আমার এই আঙ্গুলটা দেখে দেখে গানটি শেখার চেষ্টা করবেন। তো গানটির তাল বন্ধুরা কাহারবা, মনে রাখবেন তালটির নাম কাহারবা, কাহারবা তাল 8 মাত্রা আপনারা জানেন। আর আমরা শিখবো হচ্ছে গানটি বি ফ্ল্যাট স্কেল থেকে শিখবো। এই গানটি উনিও বি ফ্ল্যাট স্কেল থেকে গেছেন, তবে কেউ যদি উঁচুতে গাইতে চান তো গাইতে পারেন, তো বি ফ্ল্যাট থেকে শুনতে বেশি ভালো লাগবে গানটি। তো চলুন, এই গানটিতে 3টি অন্তর আছে, 3টি অন্তরের সুর কিন্তু হুবহু এক। তো চলুন আমরা একটু মুখে একটু শুনি, একটু একটু করে ভেঙে ভেঙে শুনবো যাতে কপিরাইট ধরতে না পারে। পাখিরা চায় আকাশের নীল, কবিতা চায় ছন্দের মিল, আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে। তো এরপরে যে লাইনটি আছে সেই লাইনটির সুরও কিন্তু একই। সরসীর ভালোবাসা চায় রাজহাঁস, শিশির কে পেতে চায় সবুজ সে ঘাস, আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে। তো চলুন এবার আমরা একটু আঙ্গুল দিয়ে পাশাপাশি মুখে সারগামটা বলার চেষ্টা করব। পাখিরা চায় সা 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 নিধা আকাশের, সা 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 গা নীল নিধানি, কবিতা চায় ধা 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 নিশা ছন্দের মিল, পাপা মাগা আর গামা, আমি শুধু মামা মাগা চাই তোমাকে। এই জায়গাটা একটু জটিল দেখেন, আমি শুধু মামা মাগা চাই তো রেগা মা, তো তো পর্যন্ত আসলাম মাকে, ধাপা ধা এ এ মাপা মা, একসাথে না দেখালে এটা বোঝা যাবে না। আমি শুধু চাই তোমাকে, আর মামা মাগা রেগা মাধা পাধা মাপা মাগা, তারপরে আবার আর কিন্তু আসবে, আর আমি শুধু চাই তোমাকে, মা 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 মাগা রেগা মাধা পা। তো একবার আঙ্গুলটি দেখিয়ে দিই তাহলে আপনাদের বুঝানো, আমার মনে হয় যে সারগামের চাতে আঙ্গুলটা ফলো করলে আর বেশি বুঝতে পারবেন ভালো মতো। পাখিরা চায় আকাশের নীল, কবিতা চায় ছন্দের মিল, আর আমি শুধু
চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে। তো বন্ধুরা, আমার মনে হয় এটাই বেশি আপনাদের জন্য সুবিধা হবে। সারগাম বললে বেশি গন্ডগোল লাগে। তো তারপর আমি বলবো, সরসির ভালোবাসা চায় রাজ হাস, শিশির কে পেতে চাই সবুজ সে ঘাস, আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে। শেষের বার তো তোমাকে এভাবে দিবেন, তাহলে শুনতে ভালো লাগবে। তোমাকে চলুন, সরসির ভালোবাসা সা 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 নিধা চায় রাজ হাস, সা সা গা নিধানি শিশির কে পেতে চাই ধা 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 নিশা, সবুজ সে ঘাস পাপা মাগা আর গামা, আমি শুধু মামা মাগা চাই রেগা তোমাকে, মাধা পাধা এ আর মাপা মাগা মা, আমি শুধু মামা মাগা চাই রেগা তোমাকে, মাধা পাধা পা। তো বন্ধুরা, আমাদের স্থায়ীটা কিন্তু শেখা শেষ হয়ে গেল। তো আমি আবার বলছি, আপনাদেরকে অবশ্যই আসল গানটি শুনে নিতে হবে, সেখান থেকেই পারফেক্টভাবে সুরটি বোঝার চেষ্টা করতে হবে। তারপরে এখান থেকে আপনারা আঙ্গুল দেখে দেখে কোন নোটটা বাজাচ্ছি সেটা দেখে, তারপরে গানটিকে মূল গানটির সুরের সাথে মিলিয়ে আপনাদেরকে ঠিক করে নিতে হবে। তারপরে আমরা চলে যাই প্রথম অন্তরা। মৌমাছিরা চায় মৌ ভরা ফুল, নৌকো যে পেতে চায় নদীর সে কূল, মৌমাছিরা চায় মৌ ভরা ফুল, নৌকো যে পেতে চায় নদীর সে কূল। তারপরে কিন্তু আবার আর চলে আসবে, আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে। পাখিরা চায় আকাশের নীল, কবিতা চায় ছন্দের মিল, আর আমি শুধু চলে আসবো আবার বন্ধুরা। হ্যাঁ, তো যাই হোক, মূল গানটি বারবার আমি আপনাদেরকে একটা কথা বলতেছি যে মূল গানটি অবশ্যই শুনে দেবেন, কারণ আমি যে একটা না আপনাদেরকে গানটা শোনাবো, শোনাতে গেলে কপিরাইট মানে ধরার সম্ভাবনাটা খুব বেশি থাকে। আজকাল প্রচুর পরিমাণে কপিরাইট আসতেছে, আমার প্রতিটা গান আমি ভালো মতো শেখাতে পারি না, একটু তালে বাজিয়ে শোনাতে গেলে কপিরাইট আসে, একটানা গানটি গাইতে গেলেই কপিরাইট আসে, তো কপিরাইট ক্লেম আসে, কপিরাইট স্ট্রাইক পড়লে তো চ্যানেলটারই অবস্থা খারাপ হয়ে যাবে। তো যারা এইগুলো সম্পর্কে আপনাদের জ্ঞান আছে, কপিরাইট সম্পর্কে জ্ঞান আছে, তারা এটা বুঝতেছেন আমার কথাটা, আর যারা কপিরাইট কি না কি এগুলো কিছু বুঝেন না, তাদের কাছে হয়তো আমার এই কথাটা হয়তো মানে তাদের কাছে মনে হচ্ছে যে কি বলতেছে উনি এইসব। হ্যাঁ, তো যাই হোক, তো চলুন এখান থেকে শুরু হবে। মৌমাছি রাত চায় মৌ ভরা ফুল, নৌ কোজে পেতে চান নদীর সে কূল, মৌমাছি রাত চায় মৌ ভরা ফুল, নৌ কোজে পেতে চায় নদীর সে কূল, আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে, তোমাকে।
তো তারপরে আবার তালটা থেমে যাবে, তখন গাইতে হবে, আর আমি শুধু চাই তোমাকে, তারপরে পাখিরা চায়, এখান থেকে আবার তালে শুরু হয়ে যাবে, মাঝখানে তালটা একটু থেমে যায়। হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ তো চলুন আমরা একটু সারগাম বলার চেষ্টা করি। মো গারে মাছি গারে রা গারে চাই গারে, অর্থাৎ এখানে আমরা দেখি গারে গারে পাচ্ছি, মো মাছি রা চাই গারে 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 গারে, মো ভরা গারে সানি ফুল নিরে রে, নো কোজে পানি গারে পেতে চাই রে মামা, নদীর সে গারে গারে নদীর সে গারে গারে, কি হলো নদীর সে বলে কুল, প্রথমবার হচ্ছে কুল সারে রে গা, এই জায়গাটা লক্ষ্য করেন, নৌকো যে পেতে চাই নদীর সে কুল গারে গারে সারে রে গা, দ্বিতীয়বার হচ্ছে একই রকম শুধু কুলটা একটু অন্যরকম, মৌমাছিরা চায় গারে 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 গারে, মৌ ভরা ফুল গারে সানি নিরে, নৌকো যে পানি রে নি পেতে চাই রে মামা, নদীর সে কুল গারে গারে সা, তারপর কুলটা এখানে থেমে যাবে, তারপরে আর আমি শুধু পাধা ধা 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 চাই তোমাকে ধানি সানি ধাপা, আর আমি শুধু চাই, কি হলো আর আমি শুধু চাই তোমাকে, কে বলে একটা কে এটা দিতে হবে, পাধা মাপা মাগা, অর্থাৎ আর আমি শুধু চাই তোমাকে, আর এভাবে বলতে হবে, আর আমি শুধু পা ধা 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 চাই তোমাকে ধানি সানি ধাপা, এ আর আর লক্ষ্য করেন, আর আমি শুধু চাই তোমাকে পাধা ধা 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 ধানি সানি ধা পাধা মাপা মাগা, তারপরে আর আমি শুধু আর পরের বার কিন্তু এখানে আসবে, আর আমি শুধু গামা ধাদা ধাদা চাই ধানি তোমাকে সানি ধাপা, তারপর তালটা থেমে যাবে, তখন আর আমি শুধু মা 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 গা চাই রেগা তোমাকে মাধা পাধা পা, তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, একটু ভালো করে লক্ষ্য করবেন, হ্যাঁ আমার আঙুলটা লক্ষ্য করবেন, আমার যদি মুখের সারগামগুলি একটু ভুল হয় আপনারা নিজেরা সংশোধন করে নেবেন, কারণ আপনারা নিজেরা জানেন যে কোনটা কি, যেমন এটা বিপ্লাট সা কোমল রে শুদ্ধ রে, কোমল গা শুদ্ধ গা শুদ্ধ মা করিমা পা, কোমল ধা শুদ্ধ ধা কোমল নি শুদ্ধ নি, তারপর তারা সত্যকে সা আবার কোমল রে শুদ্ধ রে কোমল গা শুদ্ধ গা শুদ্ধ মা করিমা, এটা আপনারা জানেন, তো মুখে যদি সারগাম বলতে ভুল হয় তো আপনারা আঙুলটা ফলো করবেন, হ্যাঁ আর নিজেরা একটু টিপে টিপে দেখে নেবেন, মিলিয়ে নিলে বুঝতে পারবেন অনেক কিছু, অর্থাৎ আপনাদেরকে গান শিখতে গেলে প্রথমে সঙ্গীত শিক্ষার অনেক কিছু খুঁটিনাটি আছে, সেগুলি আগে জেনে তারপরে গান শিখতে হবে, ডাইরেক্ট
আসলে যদি গান শিখতে চান তাহলে অবশ্যই আপনাদের জন্য অনেক সমস্যা হবে। চলুন পরের যন্ত্রটা চলে যাই, একই জিনিস দেখেন, একই সুর। রাত চায় জোছনা ঝরানো সেই চাঁদ, ঘুম চায় মুছে দিতে যত অবসাদ। রাত চায় জোছনা ঝরানো সেই চাঁদ, ঘুম চায় মুছে দিতে যত অবসাদ। তারপর আবার, আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে। তাল থেমে যাবে, আর আমি শুধু চাই তোমাকে। পাখিরা চায় আকাশের নীল। তারপর সম্পূর্ণ যে কবিতা টবিতা এগুলো সম্পূর্ণ গাইতে হবে। তবে ষোড়শীটা এখন গাবেন না, ষোড়শীটা গাবেন শেষ যে অন্তরা আছে সেটার পরে, যখন আবার স্থিতিতে আসবেন তখন সম্পূর্ণ গাবেন। আর অবশ্যই মূল গানটি শুনে নিয়ে আপনাদেরকে বুঝতে হবে যে কোন লাইন কতবার কোথায় কোথায় কিভাবে গাইতে হবে, এটা সেখান থেকে আপনাদেরকে বুঝে নিতে হবে। তো চলুন, রাত চায় জোছনা ঝরানো সেই চাঁদ, ঘুম চায় মুছে দিতে যত অবসাদ। রাত চায় জোছনা ঝরানো সেই চাঁদ, ঘুম চায় মুছে দিতে যত অবসাদ। আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে। পাখিরা চায় আকাশের নীল, কবিতা চায় ছন্দের মিল, আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে। তো বন্ধুরা শেষের যে অন্তরটা দেখেন, একই জিনিস। তুলসী তলাকে চাই সন্ধ্যার শাক, হারানোকে ফিরে পেতে চাই পিছু ডাক। তুলসী তলাকে চাই সন্ধ্যার শাক, হারানোকে ফিরে পেতে চাই পিছু ডাক। আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে। তারপরে পাখিরা, এবার আপনারা পাখিরা চায় আকাশের নীল, কবিতা চায় ছন্দের মিল, আমি শুধু এটার পরে সরস্বর ভালোবাসা সম্পূর্ণটা গাইতে হবে। তারপরে আমি শুধু চাই তোমাকে, আমি শুধু চাই তোমাকে, এভাবে গানটি শেষ করতে হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনারা, আমার একটি ফেসবুক গ্রুপ আছে গান আলাপ, গ্রুপটির নাম, সেই গ্রুপটিতে অংশগ্রহণ করবেন। আর চ্যানেলের অনেকগুলি অ্যাপ প্লে স্টোরে দেওয়া আছে, আপনারা যে কোনো একটি আপনাদের পছন্দ মতো ইনস্টল করে নিতে পারবেন। বন্ধুরা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।